ওকে অলরাইট, আলহামদুলিল্লাহ নিশান এক্সট্রেল T32 নন হাইব্রিড গাড়ি আমরা অলরেডি কমপ্লিট করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ওয়েলকাম ব্যাক টু ওয়ান্স এগেইন। সো গাইস, আজকে আমরা একটা নিশান এক্সট্রেল 2014 মডেলের নন হাইব্রিড গাড়ির কাজ করলাম এবং এই গাড়িটার যে ইস্যু ছিল সেখানে হচ্ছে ড্যাশবোর্ডে ইঞ্জিনের যে চেক ল্যাম্প, ইঞ্জিন মেল ফাংশন ল্যাম্প সেটা জ্বলে থাকতো এবং গাড়ি প্রচুর কম ভাগতো, গাড়ি নকিং ছিল, শেকিং এবং মাঝে মাঝে আরপিএম ফ্লাকচুয়েশন ছিল। সো এই ইস্যুটা নিয়ে আমাদের খুব শ্রদ্ধেয় বড় ভাই সাকিব ভাই আসলো এবং উনি আসলো মেইনলি গাজীপুর থেকে। এবং আমি গাড়িটা আসার পর গাড়িটা প্রপারলি ডায়াগনোসিস করলাম, ভিজুয়াল ইন্সপেকশন করলাম এবং আরও যেই জিনিসগুলো আমরা ফাইন্ড আউট করি বা প্রবলেমগুলো দেখি সেই রিলেটেড ক্রাইটেরিয়া আমি অবজারভেশন করলাম এবং ভিজুয়ালি ইন্সপেকশন শেষে ফাইনালি যে সমস্ত পার্টস বা অন্যান্য কাজ ছিল সেগুলো করলাম এবং ফাইনালি আমরা গিয়ার অয়েল চেকও করলাম, গিয়ার অয়েল চেঞ্জ বা অন্যান্য কাজগুলো সফটওয়্যারের রিলেটেড করলাম এবং ফাইনালি গাড়িটা আলহামদুলিল্লাহ কিছুক্ষণ হয় মাত্র আমরা গাড়িটা কমপ্লিট করে টেস্ট ড্রাইভ দিলাম এবং গাড়িটা এখন আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন আছে এবং খুব ভালো চলতেছে, খুব ভালো রান করতেছে, খুব স্মুথলি 60, 70, 80, 100 পর্যন্ত রান করতেছে, মানে খুব লো অ্যাক্সেলেশন যেটাকে বলে 1000, 1500, 2000 আরপিএমে। এবং গাড়িটা এখন প্রপারলি ইঞ্জিনের আরপিএম উঠতেছে, সিনক্রোনাইজ করে আমাদের গিয়ারও প্রপারলি রান করতেছে, গিয়ারও শিফট হচ্ছে এবং আগের যে ইস্যুগুলো সেগুলো অলমোস্ট প্রায় সবই সলভ এবং আলহামদুলিল্লাহ টেস্ট ড্রাইভ দিলাম। সো আমরা একটু আপনাদের সাথে শেয়ার করি, আপনারা অবশ্যই নিশান এক্সট্রেইল গাড়িগুলো বা নিশান সানি, ব্লুবার্ড, সিলফি, নিশান টিডা, টিএনা, সিফারো এবং এই গাড়িগুলা কোনো প্রবলেম হইলে বা ট্রাবল শুটিং হলে সাথে সাথে আপনার নিকটস্থ একটা সার্ভিস সেন্টারে যাবেন এবং যেই ইস্যু আসে সেগুলো তাদের দ্বারা শরণাপন্ন হয়ে কাজগুলো করাবেন। এবং আরেকটা বিষয়, অবশ্যই ফার্স্ট অফ অল আপনার গাড়িকে ডায়াগনোসিস করাবেন, দেন আপনাদের যে ইস্যু আসে সেই ইস্যুর অ্যাপ্রোচে কাজ করাবেন এবং অবশ্যই নিশান জেনুইন পার্টস ইউজ করবেন। নিশান গাড়িতে সবসময় একটা বিষয় খেয়াল করতে হবে আমাদের, যে নিশান গাড়িতে যদি আমরা প্রপার পার্টস না লাগাই 100% জেনুইন, তখন আমাদের রোগটা সলভ হয় না এবং রোগটা বেড়ে যায়। সো আপনারা এই বিষয়গুলোতে খুবই কেয়ারফুলি থাকবেন এবং আজকে আমরা কাজটা কমপ্লিট করে দিলাম। পাশে আমার ভাইয়া বসে রয়েছে, আমরা যদি ভাইয়ার কিছু অভিমত জানতে চাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। ফয়সাল ভাই ফার্স্ট টাইম আমার সাথে অনেকদিন ওনার রিভিউ দেখছি আমি। জি। আমার একটা হাইব্রিড গাড়ি, আমি নিজেও গাড়ির ব্যবসা করি। জি। তো আমার একটা হাইব্রিড গাড়ি ঈদের আগে, কুরবানি ঈদের আগে সমস্যা দেখা ছিল, স্টার্ট হইতেছিল না গাড়িটা। তো পরে ফয়সাল ভাইয়ের ফোন দিলাম, উনি সাথে সাথে একদিন পরে আমাদের টঙ্গিতে গেল। টঙ্গিতে যাওয়ার পর ইনশাল্লাহ ফাইন্ড আউট করে গাড়ি রান করে দিচ্ছে আলহামদুলিল্লাহ। এরপরে নেক্সট টাইম নিশান এক্সট্রেল নিয়ে আসলাম। এটাও 14 মডেল, এটা আমার একটা বিক্রিত গাড়ি, আমার এক বড় ভাই নিয়েছিল, 4 বছর যাবত ইউজ করে। তো উনি একটু প্রপারলি মেনটেন করে নাই, এই কারণে কিছু প্রবলেম ইস্যু হয়েছিল, ওগুলো আমি প্রথমেই বুঝতে পারছি। বোঝার পরে ভাইয়ের কাছে আসলাম, আসার পরে এসে আলহামদুলিল্লাহ আর কিছু টুকটাক কাজ আছে, এগুলি নেক্সট উইকে আমরা করাই নিব। জি। আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস ইনশাল্লাহ। ফয়সাল ভাই অনেস্টলি কাজ করে, এতটুকু বলতে পারবো। আর নিশানে আপনার সবাই জেনুইন পার্টস ইউজ করবেন, কেউ ডুপ্লিকেট পার্টস বা নর্মাল কোনো গ্যারেজে কাজ করাবেন না। জি। আপনার খুবই আসসালামু আলাইকুম। আপনার খুশি তো ভাইয়া? আলহামদুলিল্লাহ। জি, থ্যাংক ইউ সো মাচ। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ভাইয়ারা দুইজন আসলো সেই দূর থেকে আমার এখানে, তারপর আমি চেষ্টা করছি যতটুকু পারি টু বি অনেস্টলি সাপোর্ট দেওয়ার জন্য। থ্যাংক ইউ গাইস, ভাইয়াদেরকে এবং আপনাদেরকে এবং আপনাদের ভালোবাসা, ইন্সপিরেশন আমার এতটুকু আশা। আমি যাতে এভাবে কন্টিনিউ করতে পারি এই জন্য আমার জন্য দোয়া করবেন। সবাই ভালোবাসা রাখবেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।